শ্রী শ্রী লক্ষ্মীদেবী নম। শ্রাবণ মাসের ব্রতকথা। রম্ভাবতীর উপাখ্যান। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপাকণা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া, প্রণামী চরণে মাগো দান পদ ছায়া। ওম লক্ষ্মীদেবী নমঃ। জয় জয় মহালক্ষ্মীর অপার মহিমা, দেব নর আদি করি দিতে নারে সীমা। অজয় গ্রামেতে ঘর জগদত্ত নাম, রম্ভাবতী পত্নী ছিল শোনো তার ধাম। রম্ভাবতী নাহি ছাড়ি জগদাত্ত রহে, সত্যভামা যেমন কৃষ্ণের মুখ চাহে। রম্ভাবতী লক্ষ্মী পূজা করে গুরুবারে, নানা ধন রত্ন পায় লক্ষ্মী মারো বরে। এইভাবে 20 বর্ষ গত হয়ে যায়, বাণিজ্যতে যেতে জগদত্ত মন চায়। রম্ভাবতী জগদত্ত বলিল তখন, সাজাইয়া ডিঙা চলো যাই দুইজন। এমত শুনিয়া কহে রম্ভা প্রাণনাথে, শুনি নাহি কোথা প্রভু নারী গেছে সাথে। আমা ছাড়া যদি তুমি থাকিতে না পারো, গাঁথিয়া দিতেছি মালা গলে তুমি ধরো। যদি এই চাঁপা মালা থাকো এ উজ্জ্বল, জানিবে তোমারও রম্ভা আছে নিরমল। অতি গলে দিয়া মালা ডিঙ্গা মঙ্গলিল, সপ্ত ডিঙা লয়ে সাধু তখনই চলিল। ডিঙায় চড়িয়া সাধু যায় ধীরে ধীরে, বীরসিংহ রাজঘাটে নোঙর সে করে। ঘাটেতে মালিনী ছিল লয় সাথে করি, মহারাজে দিল ভেট মনোমত তারি। সাধু গলে দেখে রাজা চাঁপার সে হার, মালিনীর প্রতি চাহি কহিছে অপার। গাঁথিয়া চাঁপার মালা সাধু গলে দিলা, আমার রাজ্যেতে থাকি আমা ভাণ্ডাইলা। মালিনী বলিলা শোনো আমারও বচন, রাজ্য মধ্যে কোথা চাঁপা বলো হো রাজন। রাজবাক্য শুনি সাধু তখনও বলিলা, মন্ত্রপুত চাঁপা পত্নী মোর গলে দিলা। কহে ওহে প্রাণনাথ শোনো গুণমণি, যেদিন শুকাবে চাঁপা হব দ্বিচারিণী। সাধু মুখে শুনি রাজা ভাবিতে লাগয়, কেমন সে সতী তারে দেখিতে যে হয়। কোটাল রাজাজ্ঞা পেয়ে ছাড়ি দিল তরি, সাধুর সে গৃহপাশে মালিনীর পুরী। মালিনী বলিলা রম্ভা করাবো মিলন, কোটালও দিল যে তারে বহুমূল্য ধন। রম্ভা কহে চাঁপা মালা লয়ে সে মালিনী, কোটালিয়া গুণ কথা কহে দিবা জামি। রম্ভা বলে কিবা মধু ছিল চাঁপা ফুলে, আসিতে বলিও তুমি হেথায় কোটালে। ধনরত্ন লয়ে সাথে জামা দিল গায়, ধীরে ধীরে কোটালিয়া রম্ভা বাড়ি যায়। এক সখী রম্ভা সাজি বসেছিল তথা, ধনরত্ন তারে দিয়া ফেলি যায় জুতা। ডিঙা চড়ি তাড়াতাড়ি করে পলায়ন, পূর্বাপর যাহা কিছু মহারাজে কন। এত শুনি রাজা গেলা সাধুর মহলে, উজ্জ্বল চাঁপার মালা সাধুর সে গলে। নিজ মনে বিচারি রাজা ছাড়িল যে তরি, 15 দিনে গেল মালিনীর বাড়ি। রাজা কহে মালিনী গো কহ সত্য করি, রম্ভাসনে মিলন ঘটাও তাড়াতাড়ি। রাজবাক্য শুনি তবে চলিল মালিনী, কৌশল করিল রানে ভোলাতে কামিনী। রম্ভা বলে মাসিও গো কহি যে তোমারে, পাঠাইয়া দিও মধ্যরাত্রিরে রাজারে। পালঙ্কে বসিয়া রাজা করে নিরীক্ষণ, রম্ভাবতী এক মনে করিছে রন্ধন। রন্ধন করিয়া রম্ভার ভোজনে বসই, মহারাজ পাতে গিয়া খাইতে লাগই। হেন রূপে ভোজন করিল দুইজন, ভোজন করিয়া রাজা করে আচমন। রাজা বলে শোনো গো প্রাণের কিশোরী, রম্ভাবতী বলে কিছু নিবেদন করি। পুত্রের সমান অন্ন খেলে মম পাতে, কি রূপে বসিতে মোরে বল গিয়া সাথে। এত শুনি মহারাজ জুড়ি 2 হাত, মা বলিয়া ধরে পদে করে প্রণিপাত। রাজা পাঠাইয়া মাঝি জগদত্তে আনে, রম্ভাসনে মিলন করায় সেই ক্ষণে। রম্ভাবতী পালা সাঙ্গ হইল এত দূরে, উলু উলু ধ্বনি দাও মা লক্ষ্মীর তরে। জয় শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমঃ।